ছিল 23 মার্চ 2024। ঘড়ির কাঁটায় তখন বাজে সকাল 6টা। আমরা হোটেল থেকে বিশাখাপত্তনম স্টেশনের উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম একটি অটো নিয়ে। এখন অটো করে স্টেশনের দিকে যাচ্ছি। 6:45 আমাদের বিশাখাপত্তনম থেকে ট্রেন, আরাকু ভ্যালি যাব আমরা। আমাদের হোটেলটি আরকে বিচের কাছাকাছি হওয়ার জন্য আমাদেরকে হোটেল থেকে বিশাখাপত্তনম স্টেশন পর্যন্ত আসার জন্য অটো রিজার্ভ করতে হয়েছিল। তো আমাদের অটো রিজার্ভ করতে খরচ হয়েছিল 200 টাকা এবং হোটেল থেকে স্টেশন পর্যন্ত ডিস্টেন্স ছিল 4 কিলোমিটার। এক্ষেত্রে একটা কথা জানিয়ে রাখি, আরকে বিচ থেকে বিশাখাপত্তনম স্টেশন পর্যন্ত আসার জন্য কিন্তু উবার অটোর ফেসিলিটিও রয়েছে। তো সেই ক্ষেত্রে উবার অটো বুক করেও কিন্তু আসা যেতে পারে। তো সেক্ষেত্রে খরচ হতে পারে 110 থেকে 120 টাকা। বিশাখাপত্তনম কিরান্দুল এক্সপ্রেস প্ল্যাটফর্ম নম্বর 6 থেকে ছাড়বে। এটাই স্টেশনে পৌঁছে আগেই 1 কাপ কফি খেয়ে নিয়ে তারপর উঠে পড়লাম আমরা ট্রেনেতে। তো এই ক্ষেত্রে আমরা বিশাখাপত্তনম থেকে আরাকু ভ্যালি পর্যন্ত সেকেন্ড সিটিংয়ে টিকিট কেটেছিলাম। তো এতে আমাদের খরচ হয়েছিল 75 টাকা মাত্র। ট্রেন 6:45 ছাড়ার কথা, সেক্ষেত্রে 7টায় ছাড়লো। 15 মিনিট লেটে অলরেডি আমরা যাচ্ছি। বিশাখাপত্তনম থেকে অলরেডি ট্রেন ছেড়ে দিয়েছে। এই কিরান্দুল স্পেশাল ট্রেনটিতে সেকেন্ড সিটিং ছাড়াও স্লিপার কোচ এবং ভিস্তাডোম এসি কোচের ফেসিলিটি কিন্তু রয়েছে। বিশাখাপত্তনম থেকে আরাকু ভ্যালি যাওয়ার জন্য যেমন ট্রেনের ফেসিলিটি রয়েছে, সেটা ছাড়াও বাস এবং কার রিজার্ভের ফেসিলিটিও কিন্তু রয়েছে। বাস বলতে অন্ধ্রপ্রদেশ গভর্নমেন্টের কিছু বাস রয়েছে যেই বাস আরাকু ভ্যালি অবধি যায় এবং এক্ষেত্রে বাসে খরচ হয় 150 টাকা মাত্র। এটা ছাড়া কার রিজার্ভ করলে খরচ হতে পারে 3500 থেকে 4000 টাকা মাত্র। আমাদের এই যাত্রাপথে দ্বিতীয় স্টেশন পড়েছিল সীমাচলম। তো এই সীমাচলম স্টেশনে নেমেও কিন্তু সীমাচলম টেম্পল যাওয়া যায়। তো এই নিয়ে বিস্তারিত কথা বলবো আমাদের পরবর্তী ভিডিওতে। হাতে নিজেই ক্যামেরা নিয়ে সকলকে অনুরোধ করছিলাম যাতে সবাই একবার সবারই উদ্দেশ্যে একটা হাই বলে দেয়। আমাদের এই যাত্রাপথে 3 নম্বর স্টেশন পড়েছিল পেন্ডুর্তি এবং ডিস্টেন্স কভার করেছিল ট্রেনটি 17 কিলোমিটার। যাত্রাপথের অভিজ্ঞতা শেয়ার করতে গিয়ে হঠাৎ করে মনে পড়ে গেল ওই দিনের আমাদের ট্রেনের ঘটনা কিছু। ট্রেনটি বিশাখাপত্তনম স্টেশন থেকে 15 মিনিট দেরিতে ছেড়েছিল। এরপরেও প্রত্যেকটি স্টেশনে পৌঁছানোর পরে 15 মিনিট করে দাঁড়িয়ে থাকছিল। তো এই জন্য আমাদের ট্রেন প্রায় 45 মিনিট থেকে 1 ঘন্টা দেরিতে চলছিল। ট্রেন দেরিতে চললেও আমরা এত সুন্দর একটি রাস্তার মধ্য দিয়ে যাচ্ছিলাম গন্তব্যের দিকে, যেটা আমাদের সকলকে মুগ্ধ করেছিল। এই যাত্রাপথে আমাদের সঙ্গী হয়েছিল অনেক পাহাড় এবং অনেক জঙ্গল, যা অপরূপ সুন্দর এক পরিবেশ তৈরি করেছিল। ভাইজাগে সমুদ্র এবং পাহাড় দুটোই রয়েছে। আমরা যদি আরাকু ভ্যালির দিকে যাই তাহলে আমাদের অসংখ্য পাহাড় আমাদের সঙ্গী হবে। একই রকমভাবে বিশাখাপত্তনমের মেন শহর থেকে একটু সাইডে গেলেই রয়েছে সমুদ্র। আমাদের এই যাত্রাপথের 7ম স্টেশন ছিল বোড্ডাভাড়া এবং ট্রেনটি ডিস্টেন্স কভার করেছিল 59 কিলোমিটার। প্রকৃতির অপরূপ সৌন্দর্য দেখতে দেখতে আমরাও এগিয়ে চলেছি ক্রমশ আমাদের গন্তব্যের দিকে। ট্রেনটি টানেলের মধ্যে প্রবেশ করাতেই হঠাৎ করে আমাদের মনে পড়ে গেল সেই কালকা থেকে সিমলা পর্যন্ত টয় ট্রেনের যাত্রাপথের কথা। আমাদের এই যাত্রাপথেও কিন্তু বেশ অনেকগুলি টানেলের মধ্যে দিয়ে ট্রেনটি গিয়েছিল।
আরাকু ভ্যালি অব্দি টিকিট কাটা থাকলেও আমরা বোরাগুহালু স্টেশনেতে নেমেছিলাম এবং সেখান থেকে 4টি মেন স্পট ঘুরে দেখেছিলাম। তার মধ্যে হলো বোরা কেভ, কাটিকি ওয়াটারফলস, গালিকন্ডা ভিউ পয়েন্ট এবং কফি গার্ডেন। এই 4টি স্পট ছাড়াও আরও কিন্তু কয়েকটি স্পট রয়েছে, যেমন ট্রাইবাল মিউজিয়াম এবং আরও কয়েকটি ওয়াটারফলস রয়েছে যেগুলো দেখার মতো। যেহেতু আরাকু ভ্যালিতে কফি মিউজিয়াম ছাড়া আর সেরকম কোনো দর্শনীয় স্থান ছিল না, তাই জন্য আমরা বোরাগুহালু স্টেশনেতে নেমেছিলাম। বিশাখাপত্তনম থেকে আরাকু ভ্যালি অবধি এই ট্রেন লাইনটি সিঙ্গেল ট্র্যাক হওয়ার কারণে কিন্তু এই যাত্রাপথ অনেক বেশি সময় সাপেক্ষ। আমাদের যে অভিজ্ঞতা হয়েছিল, ফেরার সময়ও আমাদের এই সেম ট্রেনেতেই কিন্তু টিকিট কাটা ছিল, কিন্তু ট্রেন দেখাচ্ছিল বোরাগুহালু স্টেশনেতে সন্ধ্যে 7টার সময় পৌঁছবে। তো সেই ক্ষেত্রে আমরা একটি গাড়ি বুক করে কিন্তু বিশাখাপত্তনম অবধি ফিরেছিলাম। আমাদের গাড়িতে খরচ হয়েছিল 3,500 টাকা। রাতে হোয়ার ইজ মাই ট্রেন অ্যাপটিতে ট্রেনের স্ট্যাটাস চেক করে দেখেছিলাম ওই দিন রাত্রি 12টার সময় ট্রেনটি বিশাখাপত্তনম স্টেশনে পৌঁছেছিল। ট্রেনটি দেখতে দেখতে পৌঁছে গিয়েছিল আমাদের গন্তব্য স্টেশন বোরাগুহালুতে এবং ডিস্টেন্স কভার করেছিল ট্রেনটি 98 কিলোমিটার। এইখান থেকে আমরা যে 4টি স্পট ঘুরে দেখেছিলাম তা আমাদের পরবর্তী ভিডিওতে বিস্তারিতভাবে আপনাদের সাথে আলোচনা করে নেব। বেরিয়ে এই যে রাস্তাটা আছে, এই রাস্তা দিয়ে আপনাদেরকে কিন্তু যেতে হবে। তো এখান থেকে বোরা কেভ কিন্তু ওয়াকিং ডিস্টেন্স। এই পর্বে আমরা বিশাখাপত্তনম থেকে বোরাগুহালু পর্যন্ত ট্রেনের জার্নি সকলের সাথে শেয়ার করলাম। সকলের কাছে অনুরোধ রইল আমাদের পরবর্তী ভিডিওটিও দেখার জন্য। আমাদের ভিডিওগুলি যদি ভালো লাগে তাহলে অবশ্যই অনুরোধ রইল লাইক এবং শেয়ার এবং কমেন্ট করার জন্য। সকলে সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন।